1952 সালের 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা বাংলার জন্য এদেশের রাজপথ বাঙালির তাজা রক্তে রঞ্জিত হয়েছিল। সেই রক্তের বিনিময়ে আমরা পেয়েছি মাতৃভাষা কথা বলার অধিকার, যা আজ বিশ্বময় সকল মাতৃভাষার মর্যাদার প্রতীক হয়ে উঠেছে। তবে শুধু মানুষই নয়, প্রকৃতিও কথা বলে তার আপন ভাষায়। আমাদের আজকের বিশেষ আয়োজন প্রকৃতির ভাষা নিয়ে। এ বিশাল আলোচনার জন্য আমাদের স্টুডিওতে আছেন এমিরেটাস অধ্যাপক ডক্টর আইনুন নিশাত, সঙ্গীতশিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যা এবং চিত্রনায়ক রিয়াজ আহমেদ। তবে তার আগে চলুন দেখে আসি প্রকৃতির ভাষা নিয়ে কিছু তথ্য ও চিত্র। মনের ভাব প্রকাশের অন্যতম মাধ্যম ভাষা। ভাষা দিয়েই মানুষ একে অপরের সাথে যোগাযোগ বা সম্পর্ক স্থাপন করে। আমরা গাছ কাটবো না, আমরা কোনো প্রাণীকে মারবো না এবং আমরা আমাদের এই পরিবেশকে রক্ষা করব সবাই একসাথে হাতে হাত মিলিয়ে। তবে শুধু মানুষ নয়, সব প্রাণী যোগাযোগ বা সম্পর্ক স্থাপনের জন্য তাদের নিজস্ব ভাষা ব্যবহার করে। মায়ের মুখের ভাষা শুনে শিশু সন্তান কথা বলা শেখে, সেটি হয় তার মাতৃভাষা। আমাদের প্রিয় মাতৃভাষা বাংলা পৃথিবীর বহুল ব্যবহৃত ভাষার মধ্যে অন্যতম এবং বাংলাই একমাত্র ভাষা যে ভাষায় কথা বলার অধিকার আদায়ের জন্য প্রাণ বিসর্জন দিতে হয়েছে। ভাষার জন্য এই মহান আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রতি বছর 21শে ফেব্রুয়ারি পালিত হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বিশ্বের প্রতিটি দেশ এই দিনটি পালন করে অত্যন্ত শ্রদ্ধা ও ভালোবাসার সাথে। মানুষ ও অন্যান্য প্রাণীর মতো প্রকৃতিরও ভাষা রয়েছে। প্রকৃতিও কথা বলে তার আপন ভঙ্গিতে, রঙে ঢঙে। বাংলার প্রকৃতিতে বছর জুড়ে 6টি ভিন্ন ঋতুর দেখা মেলে। প্রকৃতির ঋতুসমূহের এই পালাবদল অত্যন্ত বৈচিত্র্যময় ও মনোমুগ্ধকর, কারণ ঋতু পরিবর্তনের সাথে প্রকৃতির ভাষাও পরিবর্তিত হতে থাকে। অবারিত সবুজ প্রান্তর, স্রোতস্বিনী নদী, হাওর বাওর বিল, অথৈ সাগর, পাহাড়, বন বনানী, গাছপালা, প্রাণী, এসব কিছুই বাংলার প্রকৃতিকে যেমন সমৃদ্ধ করেছে, তেমনি ভিন্ন ভিন্ন স্থানে প্রকৃতির ভাষাও ভিন্ন। কোথাও প্রকৃতি থাকে নীরব ও শান্ত, আবার কোথাও থাকে সরব ও দুরন্ত। নির্জন রাতে ঝিঁঝি পোকার ডাকে, পাতার আড়ালে লুকিয়ে থাকা পাখির গানে, ঝিরিঝিরি হাওয়ায় কাঁপতে থাকা পাতায়, নদীর কলকল ছন্দে বয়ে চলার মাঝে, পাহাড়ি ঝর্ণার গর্জনে, সাগর তীরে আছড়ে পড়া ঢেউয়ে প্রকৃতির সেই ভাষা নিহিত আছে। প্রকৃতির এই ভাষায় আছে মায়া, মমতা, ভালোবাসা। প্রকৃতির এই ভাষাকে আমরা উপভোগ করি, খুঁজে পাই বেঁচে থাকার রসদ। বাংলার প্রকৃতির চিরচেনা ভাষায় আজ পরিবর্তনের সুর। প্রকৃতির ভাষা না বুঝে আমাদের প্রয়োজনে প্রকৃতির প্রতি নির্মম আচরণ করার কারণে প্রকৃতিও তার ভাষা বদলে বিরূপ আচরণ করছে। রুষ্ট প্রকৃতির বিরূপ আচরণের ফলে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে মানুষের জীবনও দুর্বিষহ হয়ে পড়েছে।
তাই সুন্দর প্রকৃতিতে সুস্থ জীবন গড়তে আমাদের প্রকৃতির প্রতি যত্নশীল হতে হবে। প্রকৃতির ভাষা বুঝতে হবে, আর এজন্য প্রয়োজন সকলের আন্তরিক প্রচেষ্টা এবং সচেতনতা। প্রকৃতি ভালো থাকলে যেমন মানুষ ভালো থাকবে, তেমনি ভালো থাকবে জীববৈচিত্র্য ও সামগ্রিক পরিবেশ। ডক্টর আইনুন নিশাত, 1952 সালের ভাষা আন্দোলনের সেই দিনগুলো সম্পর্কে আমাদের কিছু বলবেন? যে এই ইতিহাস হয়তো অনেকে জানে, আবার অনেকে জানে না, কিন্তু কিছু ব্যাপার আছে হয়তো আপনি জানেন, আমি জানি না, সেই ব্যাপারটিকে একটু বলবেন? ধন্যবাদ। 50-এর দশকে স্কুলে পড়েছি, 60-এর দশকে কলেজ, ইউনিভার্সিটি। এটা একটা অন্য ধরনের চিন্তাবোধ, অন্য ধরনের প্রতীকী প্রতিবাদ ছিল। আমি মনে আছে বুয়েটে ছাত্র যখন, আমাদের হলের একজন ছাত্র গলায় একটা হারমোনিয়াম ঝুলিয়ে বিধাতা তোমার বিচার করবে আজি এই জনতা, এই গান, ইয়াফেস ওসমান বর্তমানে মন্ত্রী, তিনি ডাক দিয়ে করিডোর দিয়ে যেতেন, আমরা পিছন পিছন আসতাম, কিন্তু আসতাম খালি পায়ে, এবং তখন শীত পড়তো। আমার তো একবার মনে আছে কুয়াশা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দলগুলো যাচ্ছে, আমরা তার মধ্যে ঢুকে পড়লাম। ভোরবেলা শহীদ মিনারে আমাদের শ্রদ্ধা জানিয়ে অনেকে ওখান থেকে হলে চলে যেত, অনেকে এখান থেকে হাঁটতে হাঁটতে আজিমপুরের গোরস্থানে গিয়ে সেখানেও যারা শহীদ তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হতো। 21শে ফেব্রুয়ারিতে বইমেলা হতো, প্রচুর ভালো কবিতা লেখা সেখানে আমরা দেখেছি। মানুষের মুখের কথার মূল্য দিতে শিখেছি, কিন্তু আমার কথা হচ্ছে প্রকৃতির কথার কি মূল্য দিচ্ছি? প্রকৃতিকে যদি দুই ভাগ করি, জড় জগৎ আর জীবজগৎ, জীবজগৎকে যদি দুই ভাগ করি, উদ্ভিদ আর প্রাণী, এখন কিন্তু পৃথিবী পশু পাখির ভাষা বুঝতে শিখেছে। কিভাবে শিখেছে? শব্দ যেটা সাউন্ড, এটা একটা ওয়েভ। এখন এই ওয়েভের দুটো পিকের মাঝখানের গ্যাপটা এবং এর কতটা উঁচু আসে, এই দুটোর উপরে নির্ভর করে আর কোন মাধ্যম দিয়ে যাচ্ছে। বাতাস যদি না থাকে তাহলে কিন্তু আপনি যতই চিৎকার করেন আপনার ঘরের অন্য জায়গায় শব্দ পৌঁছবে না। এটা যদি এইরকম হয়, অনেক বড় তার পিচ, তখন শব্দটা হয় মোটা, স্টিমারের হুইসেলের মতো ভো করে একটা শব্দ হয়। আর যদি এটা বড় হয় এবং অল্প গ্যাপ দিয়ে, তখন একটা শ্রিল আওয়াজ হয়, যেটা ট্রেনের হুইসেলের মতো। এখন সঙ্গীত শিল্পী রেজওয়ানার সামনে বলতে তো সাহস হচ্ছে না, তারা যে গলার যে বিভিন্নভাবে সুর তোলেন, এটা কিন্তু ওই ওয়েভটাকে তারা কন্ট্রোল করেন। ওয়েভের সাথে শ্বাসের একটা সম্পর্ক আছে। আমাকে গান গাইতে দিলে আমি কিছুক্ষণ পর পর হাঁপাতে থাকবো, কারণ আমার দম নেই, কিন্তু ওনারা সেই দমের চর্চা করে গলা সেধে তারপরে গানটা তোলেন। এখন বিজ্ঞানীরা এই ওয়েভ লেন্থটা ধরে প্রচুর গবেষণা করেছেন। প্রথম কথা, পোকামাকড়, পশু পাখি, জীবজন্তু তারা কথা বলে, তারা তাদের কথা বোঝে। বিদেশি বিজ্ঞানীরা আফ্রিকার হাতির ভাষা পড়তে পারে, এবং প্রথম গবেষণা হয় মির ক্যাট বলে একটা ছোট এতটুকু বেজির আকৃতি জন্তু, সেটা দলবদ্ধভাবে মাটির গুহাতে বাস করে, খাবারের জন্য সে বাইরে আসে, কিন্তু সবচেয়ে বড় যেটা দলনেতা, সে নিজের পিছনের পায়ের উপরে ভর দিয়ে দাঁড়িয়ে চারপাশ দেখে। যদি দেখে একটা ঈগল আসছে, একটা বাজ পাখি আসছে, একটা শব্দ করে, শব্দগুলো মুহূর্তের মধ্যে সবাই গর্তে ঢুকে যায়, ওই একজন পাহারাদার। এবং যে গবেষক এটা বের করেছেন, তিনি ওই মিরক্যাটের কলোনির সাথে ওরা 6-7 মাস পরে তাকে গ্রহণ করতে শিখেছে। এখন ওই গবেষক যখন গাছের নিচে শুয়ে আছেন, ওই পশুগুলো এসে তার আশেপাশে ঘুরে বেড়ায়, অর্থাৎ তার ভাষা তিনি জানেন, এবং ওরা শব্দ করে বলে এ হচ্ছে ফ্রেন্ডলি, এতে ভয় পেও না। এটার উদাহরণ আমি দিতে পারি। আমাদের দেশে কেশবপুরে যে হনুমান আছে, আপনারা সবাই পড়েছেন যে একবার এক হনুমানের লেজের উপর দিয়ে একজন মোটরসাইকেল চালিয়ে গেছে। সেই হনুমান থানাতে গিয়ে
চারদিক থেকে দল বেঁধে বিচার কামনা করছে। তার মানে সে হয়তো শব্দ করে বলছে, আমরা বুঝতে পারছি না, শুনতে পাচ্ছি না। আমার কান যে লেভেলের একটা পিচের একটা ছোট হলেও শুনি না, তার থেকে বড় হলেও শুনি না। অর্থাৎ আমরা যদি পশু পাখি পোকামাকড় এদের কথা শুনতে পেতাম তাহলে প্রচণ্ড শব্দ হতো, গোলমাল হতো। যে কারণে আমরা অনেক সময় বলি, আবার আপার সামনে বলতে সাহস হচ্ছে না, শ্রদ্ধা জানিয়ে বলছি, যে অনেক সময় গান হলে আমরা বলি কি চাচাচ্ছে কেন, এ তো গান হয়নি, অর্থাৎ বেসুরো হয়েছে। অর্থাৎ ভাষাটা বুঝতে পারলে, প্রকৃতির অনেক ভাষা। আমার মনে আছে আমি যখন ক্লাস 7-8-এ পড়ি, আমাদের শিক্ষক ছিলেন তখনকার দিনে নামকরা কবি কাদের নওয়াজ। তিনি ক্লাসে এসেই ইংরেজি ট্রান্সলেশন করতে দিতেন। নদী কুলকুল করিয়া বহিতেছে, বাতাস শনশন করিয়া বহিতেছে, তাই না? এই যে কতগুলো, অর্থাৎ প্রকৃতির ভাষা কতগুলো সুদিং, কতগুলো আমরা পছন্দ করি, এবং প্রকৃতি বিভিন্নভাবে সেটা প্রকাশ করে। আমি নদীর পাড়ে বসে বুঝতে চেষ্টা করি নদী আমাকে কি বলতে চেষ্টা করছে। আমি বুঝতে পারি নদীটা অসিলেট করে। মাওয়াতে পদ্মা একবার এপার থেকে ওপারে যেতে তার 12 বছর লাগে, এবং আগামী 3-4 বছরে ওই পাশে মাদারীপুর সাইডে চরটা টোটালি ভেঙে যাবে, 2 কিলোমিটার প্রশস্ত। কিন্তু নদী আমাকে কানে কানে বলেছে, সাবধান, এই চর থাকবে না। আপনাকে বুঝতে হবে তার আকার, ইঙ্গিত, ভাবগতিকে। উদ্ভিদ জগৎ সম্পর্কে তথ্যটা আরও মজার। একজন জার্মান গবেষক প্রকাশ করেছেন দামি জার্নালে, যে উনি গহীন বনে গেলে মনে হয় যে গাছগুলো তাকে ফিসফিস করে কথা বলছে, এবং উনি সেটার ভিত্তিতে যেটা লিখেছেন, একটা বনে বড় গাছগুলো ছোট গাছগুলোর যত্ন নেয়। কিভাবে যত্ন নেয়? বড় গাছটার শিকড় অনেক দূর গেছে, সেখান থেকে সে খাবার নিতে পারে। ছোট গাছটার খাবার তো নেই, সে টানতে পারছে না। বড় গাছটার তখন শিকড় ওই ছোট গাছের গিয়ে পৌঁছে দিয়ে রস তাকে ছোটটাকে দেয়। এটা বিজ্ঞান ভিত্তিক একটা, অনেকগুলো প্রকাশনা, একটা নয় তো অনেকগুলো হয়েছে। এবং তিনি বলছেন যে গাছপালার মধ্যে সহানুভূতি আছে। আমি গাছের কথা যেটা বুঝি, আমি যদি একটা টব জানালার কাছে রাখি, দেখা যাবে গাছগুলো জানালার দিকে গেছে। গাছটা আমাকে বলছে আমি সাফিসিয়েন্ট রোদ পাচ্ছি না, আমার খাবারের প্রবলেম হচ্ছে। আর এই যে পাখি কথা বলে, অবনী ঠাকুর, যে ঠাকুর ছবি লেখে, পাখির চোখে বাংলাদেশ, তার যে প্রবন্ধ, এই দিক থেকে অনেক উপরে পাখি আসছে, এই দিক থেকে পাখি যাচ্ছে। তাদের তো এক জায়গায় যাওয়ার কথা, এক গ্রুপ আরেক গ্রুপে জিজ্ঞাসা করছে কোন দহ থেকে আসলেন, কোন এলাকার থেকে। ওরা বলল অমুক জায়গাতে, ওখানে পানি নেই, খাবার নেই। 2 গ্রুপ ছুটে অন্য জায়গায় গেল। কিন্তু তার থেকেও মজা হচ্ছে, অবনী ঠাকুর কোনো কিন্তু উপরে উঠে পৃথিবীটা কেমন দেখেননি, কিন্তু তিনি দেখেছিলেন দাবার ছকের মতো সবুজ, হলুদ, বাদামি বিভিন্ন ছোপ ছোপ এক একটা ঘর এক একভাবে কাটা। অর্থাৎ প্রকৃতি, পশু পাখি মনের আদান প্রদান করে। প্রথমত হয় আমরা শুনতে পাই না, অথবা তার ভাষা বুঝতে পারি না। ধন্যবাদ। আবার শুনবো আপনার কথা। রিয়াজ আহমেদ, অনেক বছর অভিনয় করা হয়েছে বিভিন্ন চলচ্চিত্রে। বাংলাদেশে অনেক চলচ্চিত্রের নামকরণ করা হয়েছে প্রকৃতির বিভিন্ন বিষয় নিয়ে, যেমন তিতাস একটি নদীর নাম, পদ্মা নদীর মাঝি, শ্যামল ছায়া। চলচ্চিত্র প্রকৃতির ভাষাকে কিভাবে ফুটিয়ে তুলেছে? ধন্যবাদ। আমি মুগ্ধ হয়ে স্যারের কথা শুনছিলাম। আসলে আমরা সবাই প্রকৃতিতেই বাস করি, তো সো চলচ্চিত্র প্রকৃতির বাইরে না, আমরা প্রকৃতি থেকেই সব কিছু নেই, নামও নিয়েছি সমস্ত কিছু। স্যার খুব সায়েন্টিফিকভাবে বলছিলেন যে লো পিচ বা হাই পিচ অডিয়েবল সাউন্ডের কথা বলছিলেন। এটা আমাদের মনের মধ্যে, আমাদের কানের পর্দা নড়লে আমাদের মনের ভেতরে ভাবাবেগ তৈরি করে। আপনি যদি নদীর পাড়ে বসে থাকেন, নদীর যে কুলকুল যে শব্দ আর বাতাসের যে সনসন শব্দ, যেটা স্যার বলছিলেন, এটাতে আপনার মনে এক ধরনের ভাবের উৎপত্তি হয়। সেখান থেকে আপনি অসাধারণ একটি গল্প লিখে ফেলতে পারেন, অসাধারণ একটা নাম দিয়ে একটা সাহিত্য রচনা হতে পারে। এবং প্রকৃতি মানেই হচ্ছে আমাদের শেকড়ের কাছে অবস্থান, রুটে ফেরা, এবং এক ধরনের ইকুইলিব্রিয়াম, একটা সিচুয়েশনের মধ্যে থাকা, একটা হারমোনির মধ্যে থাকা। সো চলচ্চিত্রে আমার মনে হয় প্রকৃতিকে নিয়ে অনেক কাজ করার এখনও অবকাশ রয়ে গেছে। আমি আশা করব ভবিষ্যতে চলচ্চিত্র
প্রকৃতি নিয়েই হবে বা এরকম ভালো কিছু জিনিস নিয়ে হবে। আবার শুনবো আপনার কথা। রেজওয়ানা চৌধুরী বন্যা, আপনি তো সঙ্গীত জগতে এত গভীরভাবে নিমজ্জিত আছেন বহু বছর ধরে, এবং আমরা আপনার গান শুনে একেবারে অভিভূত হয়ে যাই। নানা গান আপনার কণ্ঠে, রবীন্দ্রসঙ্গীত, এবং সেখানে প্রকৃতির অনেক কথা আছে। এবং রবীন্দ্রনাথের প্রকৃতি নিয়ে যে নানা ধরনের গান, কবিতা, সাহিত্য সব কিছুই কিন্তু প্রকৃতির মাঝখান থেকে উঠে এসছে। সঙ্গীতের সাথে ভাষার যে সম্পর্ক, তা নিয়ে আমাদের একটু বলবেন? ধন্যবাদ আপনাকে। আমি আসলেই খুব আমাদের স্যারের কথা শুনছিলাম, আইনুন নিশাত স্যার। আমার নিজের মনে হয় যে আমি তো আসলে অত বিজ্ঞানের বিষয়টা জানি না, কিন্তু আমার নিজের উপলব্ধির ক্ষেত্রে আমার মনে হয় যে জীবজগতে বা আমরা যে ভাষায় কথা বলি, প্রকৃতিও কথা বলে। আকাশ, মাটি, নদী, আলো, অন্ধকার, বর্ষা, বসন্ত, সব কিছুরই একটা নিজস্ব ভাষা আছে। এমনকি প্রকৃতির যে নৈশব্দ, তারও একটা ভাষা আছে। পাখির কলকাকলি বা তারার আলোয় উদ্ভাসিত আকাশ, এই সব কিছুরই একটা ভাষা আছে। এবং কবিদের লেখায়, গীতিকারের গানে, সুরকারের সুরে সেই প্রকৃতির যে অব্যক্ত ভাষা, অনির্বচনীয় ভাষা, সেটা আমাদের কাছে পৌঁছায়। অনেক সুন্দর করে আপনি উপস্থাপন করলেন। ডক্টর আইনুন নিশাত, আপনি বাংলাদেশে অনেক জায়গায় ঘুরে বেড়েছেন, বিশেষ করে নদী তো আপনার একটা বিশাল ক্ষেত্র যেখানে কাজ করেছেন। সুতরাং আমাকে একটু বলবেন, প্রকৃতিকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন অনেক বছর ধরে, প্রকৃতির কি ভাষা, সেই ভাষা কেমন? অফকোর্স ভাষা আছে। ধর্মমতে সুলাইমান আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম পশু পাখির কথা বুঝতেন, তাই না? এই কথাগুলো বোঝার জন্যে যে গভীরভাবে নিরীক্ষা করে তাদের বিহেভিয়ারটা বোঝা দরকার, এটা কিন্তু তথাকথিত সভ্য জগতে নগরবাসীরা অতটা বুঝি না, কিন্তু ট্রাইবালরা বোঝে, উপজাতীয়রা বোঝে। বহু উপজাতি খাদ্য পাওয়ার জন্যে কোনো পশুকে হত্যা করার আগে সে ক্ষমা চেয়ে নেয়, তোমাকে আমি হত্যা করছি, আমার খেতে হবে। এবং তাদের অনেকগুলো নিয়ম আছে, যেমন শিকার করতে গেলে মেয়ে পশুকে শিকার করে না, তার পেটে বাচ্চা থাকলে শিকার করে না, সময় সব কিছু আছে। তো আমি আপনার এই সুযোগে যেটা বলতে চাই যে পৃথিবী জুড়ে যে জলবায়ু পরিবর্তন হচ্ছে, এটার কারণে সব উল্টে পাল্টে যাচ্ছে। ফুল ফোটার সময় বদলে যাচ্ছে। আষাঢ়স্য প্রথম দিবসের কদম ফুল 1 তারিখে ফুটতো, আমার পকেটে মেমোরি স্টিক আছে, আপনাকে দেখাতে পারি, ডিসেম্বর মাসে ফুটেছে। অর্থাৎ প্রকৃতির মধ্যে জীবজগৎ, প্রাণী জগৎ, উদ্ভিদ জগৎ, এগুলোর মধ্যে কিন্তু একটা ব্যালেন্স আছে, একটা বিধাতা কোনোভাবে তৈরি করে দিয়েছেন। কাজে এই নেচারটা বুঝতে গেলে নেচারের যে কম্পোনেন্টগুলো, তাদের ভাষা, তাদের অভিব্যক্তি, তাদের আকারে ইঙ্গিত, যেমন দেখেন পোষা কুকুর কিংবা বিড়াল, মালিক যে কথা বলে সেটাই অনুযায়ী কাজ করছে। তার মানে মালিকের কথাটা কুকুর বলছে, কুকুরের কথাটা কি আমি বুঝতে চেষ্টা করছি? হ্যাঁ, যারা কুকুর নিয়ে গবেষণা করেন তারা বোঝেন, তাই না? তো আমি আশা করব যে আমাদের দেশে প্রকৃতি নিয়ে চর্চা আরও গভীরে হবে। আমি যখন IUCN বলে প্রতিষ্ঠানে কাজ করি, তখন রেড বুক বের করেছি, তখন দেখেছি এ ব্যাপারে গবেষণা আমাদের নেই বললেই চলে। তো সরকারি উদ্যোগেই হোক আর ইউনিভার্সিটির উদ্যোগেই হোক, এই প্রকৃতির ভাষা আমাদেরকে ডিসাইফার করতে হবে। ধন্যবাদ। ধন্যবাদ। রিয়াজ আহমেদ, চলচ্চিত্রে নানা ধরনের অভিনয়ের আর্তনাদ শুনি আমরা এই বিপন্ন প্রকৃতির আর্তনাদ কি শুনতে পাচ্ছি? বাবা, আমরা অবশ্যই শুনতে পাচ্ছি, কিন্তু জিনিসটা হচ্ছে যে আমাদের ওই কানের পর্দা নড়ছে, অন্তরের মধ্যে শুনতে পাচ্ছি, কিন্তু এটাকে ডিসাইফার বা ডিকোড করতে পারছি না। ডিকোড করতে না পারার কারণে আমরা প্রকৃতিকে ধ্বংস করছি, অনেক কিছু করছি। আমরা সেই সিগন্যালটা, যখন আপনি ভাষা না বুঝতে পারছেন, প্রকৃতি আপনাকে আকার ইঙ্গিতে বুঝিয়ে দিচ্ছে, অন্য সিগন্যালের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছে। যেমন এবার তীব্র শীত পড়েছে বাংলাদেশে, এত শীত আগে ছিল না। বা আইসবার্গের বরফ গলে যে সমুদ্রের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে।
সো আমরা নেচারকে ডিস্ট্রয় করছি, আমরা সেই কান দিয়ে, সেই ভালোবাসা নিয়ে আমরা প্রকৃতির শব্দটা বোঝার চেষ্টা করছি না। ভালো না বাসলে আপনার কমিউনিকেশন হবে না। আপনার এবং আমার মধ্যে যদি ভালোবাসা না থাকে, তাহলে আপনার কথা আমি বুঝবো না, আমার কথাও আপনি বুঝবেন না বা বুঝতে চাইবো না। আমরা প্রথমত প্রকৃতির সাথে আমাদের একটা ব্রিজ লাইন করা দরকার। সেই ব্রিজ লাইন করতে পারে শুধুমাত্র ভালোবাসা। সো প্রকৃতিকে যদি মানুষ হিসাবে, আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে আমরা যদি প্রকৃতিকে সেভাবে ভালোবাসি, প্রকৃতির সাথে একাত্ম হতে চেষ্টা করি, তাহলেই আপনাকে একমাত্র প্রকৃতির ভাষা বুঝতে পারবো। এবং সেই ভাষা যদি আমরা বুঝতে পারি, তাহলে আমার ধারণা আমাদের পুরনো অনেক বড় বড় ভুলকে শুদ্ধ করতে পারবো। আগামীর প্রজন্মের জন্য, ভবিষ্যৎ মানব প্রজাতির জন্য, ভবিষ্যৎ অ্যানিম্যাল কিংডমের জন্য, আপনার প্ল্যান্ট কিংডম, না হলে পৃথিবীটা ধ্বংসের দিকে এগিয়ে যাব, যেখানে আসলে মানুষের জন্য খুব কষ্টকর হবে সেই অভিজ্ঞতাটা বলে আমি মনে করি। ধন্যবাদ। রেজওয়ানা চৌধুরী বন্যা, বাংলা গান কবিতায় প্রকৃতি কিভাবে উঠে এসেছে? প্রকৃতির এই যে ভাষা, এই ভাষাটা বুঝতে গেলে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে ভালোবাসা। একটা এটা, আর ভালোবাসাটা তৈরি হয় কিভাবে? ভালোবাসাটা কিন্তু দেয়া নেয়া। ভালোবাসা মানেই আপনি যদি কারো কাছ থেকে ভালোবাসা পান, তাকে প্রতিদানে আপনাকে ভালোবাসা দিতে হবে, নাহলে ভালোবাসার কথাটার ব্যাখ্যাই হবে না, মানে এটার শব্দটাই অর্থবহ হবে না। তো প্রকৃতির সাথেও তাই, আপনাকে যদি প্রকৃতির প্রতি ভালোবাসা তৈরি করতে হয়, প্রকৃতি থেকে আমরা যেমন নিচ্ছি, প্রকৃতিকে তেমনি দিতে হবে। প্রকৃতিও যদি সেই প্রতিদান পায়, প্রকৃতিও আমাদের ভালোবাসা দেবে। এটা হচ্ছে সৃষ্টির মূল কথা। যেমন ধরেন আমাদের খুব সহজ, এই যে বর্ষার এত বৃষ্টি হয়, বৃষ্টির পরে শরতে প্রকৃতি নিজেকে উজাড় করে দেয়, ফলে ফুলে পল্লবে একবারে সবুজ হয়ে যায় সমস্ত পৃথিবীটা। আমার নিজেরও তাই মনে হয় যে প্রকৃতিকে আমরা যদি ভালোবাসাটা দেই, প্রকৃতি আমাদেরকে সেই ভালোবাসাটা ফিরিয়ে দেবে। অবশ্যই। ডক্টর আইনুন নিশাত, বিপন্ন প্রকৃতি কি ভাষাকেও বিপন্ন করে? হ্যাঁ, করে। মানুষের মনে আনন্দ না থাকলে যেমন সুন্দর গান, সুন্দর প্রকৃতি চর্চা ইত্যাদি হয় না। আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন কাঁদছে, কারণ সুন্দরবনকে আমরা বলি ইউনিক ইকোসিস্টেম ইন দি ওয়ার্ল্ড। ইউনিক এই কারণে, পেরাবন মানে যেটা জোয়ার ভাটাতে ডুবে যায়, তাতে ব্রিদিং রুট সহ গাছ বাড়ে। এটা বাই ডেফিনেশন এটা নোনা পানির জঙ্গল, কিন্তু আমাদের সুন্দরবন ছিল মিঠা পানির জঙ্গল। এখন বৈশ্বিক উষ্ণতা বাড়ার সাথে সাথে পানির উচ্চতা বাড়ছে, সুন্দরবন পুরো এলাকাটা নোনা পানির হয়ে যাচ্ছে। তাতে মানুষও ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্রকৃতিও ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি সাহস করে বলতে পারি যে সুন্দরবন নাম হয়েছে যে সুন্দরী গাছের থেকে, হেরিটেটিভ ফরমেস্ট। এখন থেকে 50 বছর পরে একটাও গাছও থাকবে না ওই জাতের, তার পরিবর্তে অন্য গাছের জাত আসবে, পরিবর্তন হবে। পৃথিবীর কিন্তু একমাত্র চিন্তা এই মুহূর্তে প্রতিটা দেশের, 198টা দেশ, এখন থেকে 20-30 বছর পরে খাদ্য ঘাটতি দেখা দেবে। এটার থেকে যদি রক্ষা পেতে হয়, তাহলে প্রকৃতির দ্বারস্থ হওয়া ছাড়া কোনো উপায় নেই। অবশ্যই। রেজওয়ানা চৌধুরী বন্যা, আমরা আপনার কাছ থেকে একটি প্রকৃতির উপরে গান শুনে সেই গানের মাধ্যমে এই অনুষ্ঠান শেষ করতে চাই। প্রকৃতি সেই দেওয়া নেওয়ার কথাই বলি, প্রকৃতি আমাকে যা দেয় তার বিনিময়ে আমি প্রকৃতিকে কি দেই। আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো গানে, আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো গানে, সুরের আবির আনবো হাওয়ায়, নাচের আবির হাওয়ায় হানে, আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো গানে। অনেক সুন্দর, অনেক ভালো লাগলো। আসলে এরকম একটা গুরু গম্ভীর আলোচনায় আপনার গানটা প্রাণে একটা আন্দোলন তৈরি করলো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অনেক কিছু জানা গেল আপনাদের কাছ থেকে। আর এই ভাষা দিবসে একটি অঙ্গীকার হোক, আমরা যেন প্রকৃতির ভাষাটা বুঝতে পারি, শিখতে পারি, এবং আমরা যেন এই প্রকৃতিকে ভালোবেসে আমরা এগিয়ে যেতে পারি। আর এই বাংলাদেশটাকে ভালো রাখার জন্য প্রকৃতির এই আর্তনাদ আমাদের শুনতে হবে এবং এর জন্য কাজ করতে হবে, এবং সেটা যেন আজকে এই ভাষা দিবসে আমাদের অঙ্গীকার হয়। ঠিক।
ধন্যবাদ সবাইকে। শুধু দর্শক, প্রকৃতির সব ভাষা হয়তো আমরা বুঝতে পারি না, তাই বাংলার প্রকৃতির চিরচেনা ভাষায় আজ পরিবর্তনের সুর। আমাদের অসচেতনতায় হারিয়ে যাচ্ছে প্রকৃতির ভাষা সৃষ্টিকারে বিভিন্ন উপাদান। বাঙালির প্রাণের মাতৃভাষা দিবস পালনের সাথে সাথে বাংলার প্রকৃতি সংরক্ষণ হোক আমাদের সবার অঙ্গীকার। সুন্দর প্রকৃতিতে গড়ি সুস্থ জীবন, এই আশা নিয়ে শেষ করছি আজকের অনুষ্ঠান। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই প্রাণের মাঝে আকাশ আছে, আছে মেঘ নদী জল মাটি, আছে অথই প্লাবন সবুজ ছায়া, প্রাণ পতঙ্গ পাখি, বাঁধি প্রকৃতি ও প্রাণে অটুট বাঁধনে ভালোবাসার রাখি। এই প্রাণের মাঝে আকাশ আছে, আছে মেঘ নদী জল মাটি, আছে অথই প্লাবন সবুজ ছায়া, প্রাণ পতঙ্গ পাখি, বাঁধি প্রকৃতি প্রাণে অটুট বাঁধনে ভালোবাসা রাখি।